नमस्कार, माय एग्जाम गुरु यूट्यूब चैनल तुम्हारे सकल के स्वागत जानाई। आज आरआरबी एनटीपीसी और ग्रुप डी परीक्षार जो जे इम्पोर्टेंट क्लास हमें शुरू कर जेनरल साइंसेर आज तार 24 नम्बर क्लास। बेस कुछ दिन क्लास बंद छिलो, एरपर थेके आबार चेष्टा करब रेगुलारलि क्लास देवार। तो सकल के अनुरोध करछि जे क्लासटी मनोयोग दिए देखबे, सेई सब दिए देखार चेष्टा करबे। बेस कयेकटी इम्पोर्टेंट प्रश्न आछे, ठीक आछे, आशा करछि तोमादेर भिडियोटी काजे लागबे। चलो शुरू करा जाक। आजकल प्रथम प्रश्न, रक्त शुद्धिकरण कथाय हय? अपशनगुलो एरकम, ए हृदय, बी जकृत, सी किडनी एवं डी चामड़ा। सठिक उत्तर सबार जाना आछे, सठिक उत्तर हबे सी किडनी। किडनीते कि हय? किडनी बा बृक्कते ही आमादेर रक्तेर प्यूरिफिकेशन हय। सठिक उत्तर हबे किडनी, ठीक आछे। रक्तेर शुद्धिकरण बोलते आमरा कि बुझी, अर्थात कार्बन डाइअक्साइड जे जुक्त रक्त जे पद्धतिते विशुद्ध रक्त अर्थात अक्सिजें जुक्त रक्तते परिणत है, ये काजटी करे किडनी। और हृदय काज कि ये विशुद्ध रक्त आछे सेटाके आमादेर समस्त शरीरे पाम्प करा, शरीरेर विभिन्न अंशे सेटिके पाम्प करार माध्यमे रक्तके एक जायगा थेके आरेक जायगाय संचालित करे। दु नम्बर प्रश्न, मिल्क अफ मैगनेशियार रासायनिक नाम कि? मिल्क अफ मैगनेशियामेर रासायनिक नाम कि? अपशनगुलो देखे नि, ए मैगनेशियम अक्साइड, बी मैगनेशियम बाइकार्बोनेट, सी मैगनेशियम हाइड्रोक्साइड एवं डी मैगनेशियम सल्फेट। सठिक उत्तर ऑप्शन सी, मिल्क अफ मैगनेशियार रासायनिक नाम मैगनेशियम हाइड्रोक्साइड। जो संकेत जानते चाहे से क्षेत्र में एम जी ओ एच होल टू, एम जी ओ एच होल टू मिल्क अफ मैगनेशियार रासायनिक नाम। एर काज कि आमादेर गैसेर जे प्रब्लेम अर्थात डाइजेशनेर प्रब्लेम बा बद हजम गला जला बुक जला करे से क्षेत्र में मिल्क अफ मैगनेशिया बा मैगनेशियम हाइड्रोक्साइड के ओषुध हिसाब से व्यवहार करते पारी। तीन नम्बर प्रश्न, पृथिवीर मुक्तिवेगर मान कत? ए 11.2 किलोमीटर पर सेकेंड, बी 10 किलोमीटर पर सेकेंड, सी 7.8 किलोमीटर पर सेकेंड और डी 5 किलोमीटर पर सेकेंड। सठिक उत्तर ऑप्शन ए 11.2 किलोमीटर पर सेकेंड। मुक्तिवेग बोलते हमें कि बुझी, मुक्तिवेग बोलते हमें बुझी को वस्तु के जे न्यूनतम वेगे छुड़ले से पृथिवीर अभिकर्षज त्वरणेर बा आकर्षण बल जे आछे ताके छाड़िए पृथिवीर आकर्षण बल काटिए से महाकाशे चले जाए। तो जे रकेट जे उत्क्षेपण करा हय तादेर मुक्तिवेग कत थाके 11.2 किलोमीटर पर सेकेंड, अर्थात एक सेकेंडे 11.2 किलोमीटर पर 2 किलोमीटर वेगे ताके छुटते हय, ठीक आछे। चार नम्बर प्रश्न, एंटीबॉडी उत्पादनेर जोन्नो दायी के? ए इयोसिनोफिल, बी मोनोसाइट, सी न्यूट्रोफिल एवं डी लिम्फोसाइट। सठिक उत्तर हबे डी लिम्फोसाइट। एंटीबॉडी उत्पादन कार काज आमरा जानी श्वेत आमादेर देहे श्वेत रक्तकणिका आमादेर देहे रोग प्रतिरोध क्षमता तैरी करे। लिम्फोसाइट होच्छे श्वेत रक्तकणिकारी एकटी अंश जा आमादेर एंटीबॉडी उत्पादने काजे लागे, ठीक आछे। परेर प्रश्न, निम्नलिखित गैसगुलिर मध्य कोनटी बेलुने भरा हय? ए आर्गन, बी नियन, सी कार्बन डाइअक्साइड एवं डी हिलियम। ए सठिक उत्तर ऑप्शन डी हिलियम। हाइड्रोजेन के आमरा बेलुने व्यवहार करते पारी, हाइड्रोजेन हिलियम थेके हल्का किंतु आमरा हाइड्रोजेन के व्यवहार करी ना एकमात्र कारण हाइड्रोजेन खुबी दाह्य गैस। विभिन्न जो वेदार रिपोर्टर बेलून थाके बा एमनी नॉर्मल बेलून जगुलो थाके सेखाने जदि आमरा हाइड्रोजेन व्यवहार करी एवं कोनो कारणे जदि सेखाने माने कोनो कारणे माने स्पार्किंग हय तो कि हय आगुन लेगे जेते पारे सेई आर हिलियम दाह्य नय सेई जन्य आमरा हाइड्रोजेन थेके हिलियम के प्रेफार करी माने गैस बेलुने व्यवहार करार जन्य। छ नम्बर प्रश्न, अक्सिजेने परमाणु क्रमांक कत? अपशन ए 4, बी 8, सी 3 एवं डी 6। परमाणु क्रमांक बोलते आमरा कि बुझी, एकटा कोनो परमाणुर निउक्लियासे जतगुली प्रोटोन संख्या थाके प्रोटोन संख्याके आमरा परमाणु क्रमांक बोले थाकि, ठीक आछे। तो अक्सिजेनेर क्षेत्रे सठिक उत्तर हबे अपशन बी 8। अक्सिजेनेर परमाणु क्रमांक होच्छे 8। प्राय 1 थेके 15 अब्दि पर्याय सारणीते जे मौलगुली आछे तादेर परमाणु क्रमांक आमादेर मने रखा उचित। এগুলো যে কোনো একটা দিয়ে আমাদের পরীক্ষা জিজ্ঞাসা করতে পারে যে যে এই মৌলটার পরমাণু ক্রমাঙ্ক কত, সোডিয়ামের পরমাণু ক্রমাঙ্ক কত 11, হাইড্রোজেন হিলিয়াম লিথিয়াম বেরিলিয়াম বোরন কার্বন নাইট্রোজেন অক্সিজেন এভাবে পরপর চলতে থাকে।
তো অক্সিজেনের আমরা দেখতে পাচ্ছি 8, চেষ্টা করবে 1 থেকে 15 অবধি, যদি তাও সম্ভব না হয় 1 থেকে 10 অবধি তো মনে রাখতেই হবে, ঠিক আছে, যাতে পরীক্ষায় যদি আমাদের জিজ্ঞাসা করে যে এই মূল্যটার পরমাণু ক্রমাঙ্ক কত, তো সেটা যাতে আমরা বলতে পারি। 7 নম্বর প্রশ্ন, রক্তচাপ নিয়ন্ত্রণে কোন গ্রন্থি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? এ অগ্নাশয়, বি অ্যাড্রিনাল গ্রন্থি, সি থাইরয়েড গ্রন্থি এবং ডি পিটুইটারি গ্রন্থি। সঠিক উত্তর অপশন বি অ্যাড্রিনাল গ্রন্থি। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে যে হরমোন খরিত হয় অ্যাড্রিনালিন হরমোন, তাকে কি বলে? আপাতকালীন হরমোন। কারণ কি? কারণ আমাদের যে উত্তেজনামূলক যে সিচুয়েশান থাকে, যেমন রাগ, ভয়, ক্রোধ ইত্যাদি যে সিচুয়েশান থাকে, তখন কি হয় অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন হরমোন খরিত হয়, যা আমাদের অবস্থা সামাল দেয়। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি রক্তচাপ নিয়ন্ত্রণ, অর্থাৎ যদি আমরা রেগে যাই বা কিছু, সেই টাইমে আমাদের ব্লাড প্রেশার বেড়ে যায়, সেক্ষেত্রে অ্যাড্রিনাল গ্রন্থি থেকে খরিত অ্যাড্রিনালিন হরমোন আমাদের অবস্থার সামাল দেয়। তো রক্তচাপ নিয়ন্ত্রণে আমরা দেখতে পাচ্ছি অ্যাড্রিনাল গ্রন্থি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অগ্নাশয় কি, যদি আমাদের প্রশ্ন করা হয় সব থেকে বড় মিশ্র গ্রন্থি কি, তো সেই ক্ষেত্রে আমরা বলবো অগ্নাশয় আমাদের দেহে সব থেকে বড় মিশ্র গ্রন্থি। থাইরয়েড হরমোন থেকে কি হরমোন নিঃসৃত হয়? থাইরক্সিন, যার ফলে, যার অভাবে থাইরয়েড রোগ হয়। পিটুইটারি গ্রন্থি কি বলে? আমাদের প্রভুগ্রন্থি বলা হয়। প্রভুগ্রন্থি বলা কারণ কি? আমাদের দেহে বাকি সব যে গ্রন্থি আছে তাদের এই পিটুইটারি গ্রন্থি নিয়ন্ত্রণ করে, তাই একে মাস্টার গ্ল্যান্ড বা প্রভুগ্রন্থি বলে। 8 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রক্রিয়ায় কঠিন বস্তু সরাসরি গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হয়? এ ঘনীভবন, বি বাষ্পীভবন, সি ঊর্ধ্বপাতন এবং ডি পাতন। সঠিক উত্তর ঊর্ধ্বপাতন। ঊর্ধ্বপাতন পদ্ধতিতে কি হয়, কঠিন বস্তুকে যদি আমরা তাপ দিই, নর্মালি কি হয়, কঠিন বস্তুকে তাপ দিলে সেটা তরলে পরিণত হয়, তরলকে যদি আমরা আরও তাপ দিই সেক্ষেত্রে সেটি গ্যাসে পরিণত হয়, আবার তাপ যদি নিষ্কাশন করা হয় তো সেটি আবার উল্টোভাবে হয়, গ্যাস থেকে হয় তরল, যদি আরও তাপ টেন নিই আমরা তো সেক্ষেত্রে তরল থেকে আবার কঠিনে পরিণত হয়। কিন্তু কিছু কিছু পদার্থ আছে যাদের কি হয়, তাপ দিলে সেটি কঠিন থেকে তরলে পরিণত না হয়, ডিরেক্টলি একদম বাষ্পে পরিণত হয়। তো সেই সব, সেই পদ্ধতিকে বলা হয় ঊর্ধ্বপাতন। যদি আমাদের উদাহরণ চাওয়া হয় যে ঊর্ধ্বপাতন হয় এমন পদার্থের নাম, তো সেই ক্ষেত্রে আমরা বলবো কর্পূর, ঠিক আছে। কর্পূর আমরা দেখতে পাই কি, কর্পূরকে যদি তাপ দিই আমরা তো সেক্ষেত্রে তরলে পরিণত না হয়, কর্পূর কি হয়, সরাসরি বাষ্পে পরিণত হয়। ঘনীভবন, নাম থেকে বুঝতে পারছি, দেখছি ঘনীভবন অর্থাৎ সলিডিফিকেশন, ঠিক আছে। তরল থেকে যে প্রক্রিয়ায় কঠিন বস্তু মানে পরিণত হয় তাকে আমরা বলে থাকি ঘনীভবন। যেমন জলকে যদি আমরা তাপ টেনে নিই সেক্ষেত্রে সেটি বরফে পরিণত হবে, এটা হচ্ছে ঘনীভবনের উদাহরণ। বাষ্পীভবন আবার কি, তরলকে তাপ দিলে সেটি বাষ্পে পরিণত হবে, এটিকে বলা হয় বাষ্পীভবন। 9 নম্বর প্রশ্ন, উদ্ভিদে কোষ প্রাচীর কি দিয়ে তৈরি হয়? এ জাইলেম, বি ক্লোরোফিল, সি সেলুলোজ এবং ডি ফ্লোয়েম। সঠিক উত্তর সেলুলোজ। উদ্ভিদের কোষ প্রাচীর সেলুলোজ দিয়ে তৈরি। জাইলেম এবং ফ্লোয়েম কি আমরা সবাই জানি, জাইলেম কি, জাইলেমের মাধ্যমে কি হয় উদ্ভিদ দেহে জলের পরিবহন হয়, এবং ফ্লোয়েমের মাধ্যমে খাদ্য পরিবহন, ঠিক আছে। আর ক্লোরোফিল জানি আমরা উদ্ভিদের শ্বাসরঞ্জক, ঠিক আছে, ক্লোরোফিলেই উদ্ভিদের সালোক সংশ্লেষ হয়, সালোক সংশ্লেষ উদ্ভিদের ক্লোরোফিলেই হয়। ক্লোরোফিলে স্ট্রোমাতে হয় আলোক দশা এবং অন্ধকার দশা হয় গ্রানাতে, এই প্রশ্নটা অনেক সময় দিয়ে থাকে। আজকে শেষ প্রশ্ন দেখে নি, পাচনতন্ত্রে লালারসের কাজ কি? এ স্টার্চের পাচনের কাজ, বি লিপিডের পাচনের কাজ, সি প্রোটিনের পাচনের কাজ এবং ডি কার্বোহাইড্রেটের পাচনের কাজ। তো লালারসের কাজ হচ্ছে স্টার্চের পাচনের কাজ। লালারসে উপস্থিত উৎসেচকের নাম কি, এই প্রশ্নটা অনেক সময় দিয়ে থাকে। লালারসে উপস্থিত উৎসেচকের নাম টায়ালিন, ঠিক আছে। টায়ালিন উৎসেচক কি হয়, আমাদের মুখবিবরেই স্টার্চের পাচনটাকে অনেকটাই এগিয়ে রাখে, মুখেই আমাদের যে লালারস নিঃসৃত হয় সেখান থেকেই অধিকাংশ স্টার্চ অলরেডি মুখে আমাদের মানে পাচন শুরু হয়ে যায়, ঠিক আছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, আশা করছি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের সাথে শেয়ার করো। আশা করছি ভবিষ্যতেও আমাদের আরও এই ধরনের ক্লাস দিতে পারবো, যা তোমাদের আসন্ন শুধুমাত্র আরআরবি, এনটিপিসি বা গ্রুপ ডি নয়, আসন্ন যে কোনো পরীক্ষায় তোমাদের এই ভিডিওগুলি কাজে লাগবে।
ঠিক আছে, তো আজকে ক্লাস এই পর্যন্তই।